8 ঘন্টা ওয়েট করতে হবে, তারপর আপনি পলিশ করবেন। পলিশ করার পরে দেখবেন কত সুন্দর গ্লেজ এসছে, এবং সেই যে গ্যাপ গুলো আপনি দেখেছিলেন বা যে ক্র্যাক গুলো দেখেছিলেন বা যে আপনি ড্যামেজ দেখেছিলেন সেগুলো কিন্তু চলে গেছে। তো এটা খুব ভালো কেমিক্যাল, খুব ভালো কাজ করে। পলিশের পরে আপনি ক্র্যাকটা যদি চেক করতে চান বা দেখতে চান, দেখবেন ক্র্যাকটা চলে গেছে, পুরো ক্র্যাকটা ফিল আপ হয়ে গেছে। ক্র্যাকটা পুরো ফিল আপ হয়ে আপনার পলিশটা যথেষ্ট সুন্দর এবং মার্বেলটা আপনার সুন্দর পজিশনে চলে এসছে। তো আপনার ক্র্যাকটা আপনার সমাধান হয়ে গেছে। তো আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।